দিন খাইনি গ্যাস মাছ হওয়াতে ইউটিউবে চ্যানেলে আগে এক চ্যানেল চালা হয়েছে সেটা পাইছি আমার দেখেছি তাই দেখা হয়েছে না ছিটিকা বলতে লোক নেশ পারে দিবি 1000 টাকা দিবি 1000 টাকা দিবি কি 5 বছর আগে খুঁয়ে দিয়েছি 5000 টাকা ছবি তুলে তুলে নিয়ে যাবো অ্যাড দেবে কেন তুই দিতে হবে 3000 টাকা কইছি তাই দেয়নি আর তুই 1000 টাকা লোক দেখাচ্ছিস কিছু দাও এসব আলাপ বাদ দাও বেশি খাইতে গেলে কমও খাওয়া যায়।